দেখো, বিড়ালের একটা ছবি এঁকেছি, কেমন করে আঁকছি খুব সহজ পদ্ধতিতে। দেখো, এরকমভাবে চারটে একই লাইনে চারটে পয়েন্ট, এপাশেও চারটে পয়েন্ট করে নিলাম। এবার ঠিক পয়েন্টের ওখান থেকে দুপাশে দুটো কান করে দিলাম। এবার দুটো চোখ করে দিলাম। নাকের দাগটা দিয়ে মুখ করে দিলাম। আর দুপাশ থেকে এসে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে পা করে দিলাম, এই পাশেও তাই। আর এখানে একটা পা, এখানে একটা পা, এখানে লেজটা দিয়ে দিলাম। এই দেখো, এ আমাদের হয়ে গেল পেন্সিল ড্রয়িং। এবার আমি শেড করব, পেন্সিল শেডে করব। কেমন করে করছি দেখো। একটা যে কোনো সফট পেন্সিল অথবা 4B পেন্সিল সরু করে কেটে নিয়ে এই শেডটা করবে। গায়ের মধ্যে যে পশমগুলো রয়েছে সেগুলো বোঝানোর জন্য এভাবে দাগ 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 মতো শেডগুলো দিয়ে দেবে। আমি ঠিক যেই জায়গাগুলো ডিপ করছি তোমরাও ঠিক সেই জায়গাগুলোই ডিপ করবে। চোখটা করে দিলাম, চোখের বর্ডার লাইনটা টেনে দেব একইভাবে। নাক করে মুখের দাগটা দিয়ে এখানে থুতনির মধ্যে শেড দিয়ে দিলাম। এবার আমি যে সাইডের যে লোম লোম জায়গাগুলো সেগুলোকে আমি একটু বর্ডার করে দিলাম। এখানে গোপ দিয়ে দেবো, এই পাশেও গোপ দিয়ে দেবো। গলার এখান থেকে শেডটা নামছে, এপাশেও একইভাবে শেড দিয়ে দেবো। পায়ের মধ্যে শেড দিয়ে দিলাম। এখানেও পায়ের মধ্যে শেড দিয়ে দেবো। দেখো, এই যে থ্রোয়িংটা শেডের, সেটা যেন একই দিকে থাকে সেটা একটু তোমাদের খেয়াল রাখতে হবে। পায়ের নখগুলোও করে দিলাম। চারটে পায়ের আঙ্গুলের মধ্যেই নখগুলো করে দেবে। এইবার লেজের মধ্যে শেড দেব। লেজের মধ্যে ওই একইভাবে শেডটা দিয়ে দেব। আর বর্ডারগুলোর মধ্যে একটু ঝিরিঝিরি করে দেব, জিগজ্যাগ লাইন দিয়ে দেব। টোটাল আউটলাইনটার মধ্যে শরীরের সমস্ত জায়গায় একটু যে বর্ডার লাইনগুলো টেনেছি ওই লাইনগুলোকে একটু জিগজ্যাগ করে দেবে। আর নিচে একটু ছায়া দিয়ে একটু ঘাস করে দেব। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমার একমাত্র ইউটিউব চ্যানেল সূর্যদীপ আর্ট গ্যালারি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করবেন। আর আপনাদের পরিচিত ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে একটু শেয়ার করবেন। এই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই।